আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিক কী নিয়ে। হ্যাঁ, আজকে আমি আপনাদের জন্য মজাদার কিছু রিংটোন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আপনারা এই রিংটোনগুলো যদি আপনার ফোনে সেট করেন তাহলে অবশ্যই যে কেউ আপনার ফোনের রিংটোন শুনে হা করে তাকিয়ে থাকবে আপনার দিকে আর বলবে, ভাই এই রিংটোনগুলো আপনি কোথায় পেলেন? তো আপনি তখন তাকে দেখিয়ে দেবেন এই রিংটোনগুলো আপনি কোথায় পেয়েছেন। তো এই রিংটোন ভালো ভালো রিংটোন সেট করার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। তো ওই অ্যাপ্লিকেশনের ভিতর আপনি ভালো ভালো অনেক ধরনের রিংটোন পেয়ে যাবেন। প্রায় 40,000-এর মতো রিংটোন আছে ওই অ্যাপ্লিকেশনটির ভিতরে। তো আপনি চাইলে আপনার ফোনে ওই রিংটোনগুলো সেট করতে পারেন। তো কীভাবে রিংটোন সেট করবেন সেটি শিখিয়ে দেবো ভিডিওর ভিতরে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করে দিবেন, যাতে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার কাছে সবার আগে। তো একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন সেটি শিখিয়ে দেবো ভিডিওর শেষে। তো কীভাবে রিংটোন সেট করবেন সেটি শিখিয়ে দেবো ভিডিওর ভিতরে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আমার এখানে আছে। তো অ্যাপ্লিকেশনটির ভিতরে ঢুকবেন। অ্যাপ্লিকেশনটি ঢোকার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন টপ লেখা আছে, এইখানে অনেক ধরনের রিংটোন দেখতে পাচ্ছেন। এখানে এই যে অনেক রিংটোন, এগুলো প্রত্যেকটা রিংটোন, এখানে আপনি ক্লিক করে রিংটোনগুলো শুনতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পপুলার লেখা আছে, এখানে ক্লিক করলে যত পপুলার রিংটোন আছে যেগুলো সবাই ব্যবহার করে এই রিংটোনগুলো পেয়ে যাবেন। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন লেটেস্ট লেখা আছে, মানে নতুন যে রিংটোনগুলো আছে সব রিংটোন এখানে পেয়ে যাবেন। এখানে হাজার হাজার রিংটোন, প্রায় 40,000-এর মতো রিংটোন। তারপর এই যে এখানে তারপরের অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার মন মতো রিংটোন সেট করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল রিংটোনগুলো সেট করতে পারেন। তারপরে অ্যাপেল SMS, তারপরে বলিউডের যে রিংটোনগুলো আছে ওইগুলো সেট করতে পারেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এই ফানি রিংটোনগুলো সেট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি, বা এই যে আপনি চাইলে আইফোনের রিংটোনগুলো সেট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আইফোন, এখানে 1026টা রিংটোন আছে আইফোনের। এখানে চাইলে আপনি এখানে ক্লিক করে এখান থেকে আইফোনের রিংটোনগুলো সেট করতে পারেন। তো এই রিংটোনগুলো কীভাবে সেট করবেন, রিংটোনগুলো সেট করার জন্য আপনি আপনার যে কোনো একটা রিংটোন সিলেক্ট করবেন। আমি এই রিংটোনটা সিলেক্ট করছি। রিংটোনটা বাজা শুরু করে দিয়েছিল। তো আপনি এখানে ক্লিক করে রিংটোনটা শুনতেও পারেন। শোনার পর আপনি যে রিংটোনটি ইচ্ছা করলে ডাউনলোডও করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লাল ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। আর সেট রিংটোন, এখানে ক্লিক করে আপনার ফোনে রিংটোনটি সেট করতে পারেন। তো আমি কীভাবে সেট করবেন সেটি শিখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর সেট অ্যাজ রিংটোন, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যালাউ অপশনে একটি ক্লিক করবেন। অ্যালাউ অপশনে ক্লিক করার পর ওপেন সেটিংসের উপর একটি ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে এই অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে যে অন করে দেওয়ার পর বেগে আসবেন, বেগে আসলে আপনার রিংটোনটি সেট হয়ে যাবে। তো এবার কীভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বক্সে সার্চ করবেন মোবাইল রিংটোন লিখে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রিংটোন লিখে সার্চ করার পরে যে 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা থাকবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আজকের ভিডিওটি যদি আপনারা একটু কাজে এসে থাকে বা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করে দিবেন, যাতে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার কাছে সবার আগে। তো আজকের মতো ভাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।